আজকে আমরা কি রিভিউ করে দেখাবো? সুইচ সিস্টেম। এখানে এই যে কোনা অরিজিনাল অসংখ্য কালেকশন আমাদের কাছে আছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমরা এসেছি তানিয়া ইলেকট্রনিক্স অ্যান্ড ইলেকট্রিকে। আজকে আমরা আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো আজকে আপনাদেরকে আমি পরিচয় করিয়ে দেব তানিয়া ইলেকট্রনিক্স অ্যান্ড ইলেকট্রিকের প্রোপাইটার মোহাম্মদ তুহিন ভাইয়ের সাথে। তুহিন ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই আজকে আমরা কি রিভিউ করে দেখাবো? আজকে এই যে আমার সামনে সারি সারি করে রাখা আছে কলিং বেল, আপনাদের অতি প্রয়োজনীয় একটা প্রোডাক্ট, বাসা বাড়িতে দরকার। এই ধরনের কিছু কালেকশন আজকে আমি সরাসরি মিউজিক সহ বাজিয়ে আপনাদেরকে শোনাবো এবং এটার রেট সম্পর্কে এবং কোয়ালিটি সম্পর্কে আপনাদের সাথে কথা বলবো। জি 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 ভাইয়া, তাহলে আজকে মানে কোনটা দিয়ে শুরু করবেন আগে? আচ্ছা, আমি সর্বপ্রথমে দর্শকদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে যে প্রত্যেকটা ভিডিও কিন্তু আপনাদের জন্য করা হয়। অবশ্যই ভিডিওগুলো আপনারা গুরুত্ব সহকারে দেখবেন, মনোযোগ সহকারে ভিডিওগুলা দেখবেন, তাহলে কিন্তু আমি এই শীতের মধ্যে কষ্ট করে একটা রিভিউ করলাম আপনাদেরকে বোঝানোর জন্য, তাহলেই কিন্তু আমার এই রিভিউটা করা সার্থক হবে। তা আমি এখানে দেখেন আমার সামনে অনেকগুলা কলিং বেল আছে। এটার ভিতরে মনে করেন যে আপনার যেগুলা ব্লুটুথ কলিং বেল যেগুলা অফিসে ব্যবহার হয় ওই ধরনেরও কলিং বেল আছে। এছাড়া বাসা বাড়িতে ইউজ করার জন্য এই ধরনের কলিং বেলও আমাদের কাছে আছে। এবং আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে যে প্রত্যেকটা কলিং বেল কিন্তু আমাদের যে কোম্পানি লেখা আছে সেই কোম্পানির অরিজিনাল প্রোডাক্ট, কোনো কপি না। যেমন আমরা যেই কোনা কলিং বেল গুলা যেগুলো আমরা বাসা বাড়িতে ইউজ করা হয় সেইগুলাও কিন্তু অরিজিনাল প্রোডাক্ট। তা কারো যদি কলিং বেল ভালো কলিং বেল অরিজিনাল কলিং বেল আপনারা নিতে চান, তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো থাকবে নাম্বারে নক করবেন। আর তানিয়া ইলেকট্রনিক্স অ্যান্ড ইলেকট্রিক সবসময় অরিজিনাল প্রোডাক্টের রিভিউ দিয়ে থাকে এবং ভালো রেটে আপনাদের কাছে সেল করার চেষ্টা করি। অবশ্যই আপনারা আমাদেরকে নক করবেন। যাই হোক, আমি সর্বপ্রথম শুরু করতেছি এই যে কোনা একটা কলিং বেল। এই কলিং বেলটা হচ্ছে আপনার কারেন্টের সুইচেও কিন্তু চালাতে পারবেন এবং আপনারা ব্যাটারি দিয়ে চালাতে পারেন। এখানে লেখা আছে মেড ইন ইন্ডিয়া লেখা আছে। হ্যাঁ, এটার মডেল হচ্ছে জোম মডেল। আপনার এই যে কোনা ব্র্যান্ড হচ্ছে কোনা, এটা কিন্তু মেড ইন ইন্ডিয়া অরিজিনাল একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টের যে ইয়াটা মিউজিকটা সেটা হচ্ছে আমি আপনাদেরকে শোনাবো। এই হচ্ছে মিউজিক, অসাধারণ একটা মিউজিক। জি জি। আসসালামু আলাইকুম, বরায়ে মেহেরবানি দরওয়াজা খুলিয়ে। সাউন্ডটা শুনতে পাচ্ছেন? জি, সাউন্ড কোয়ালিটি অনেক ভালো আর কালারফুল প্রোডাক্ট। এটা কি ব্লুটুথ সিস্টেম? না, এটা হচ্ছে আপনার বাসার দরজার সামনে যারা মনে করেন যে আপনার ইলেকট্রিক কলিং বেল বলে, অর্থাৎ সুইচ থাকবে এটার, এটা কিন্তু ব্লুটুথ না। এটা আপনি বাসার সামনে গেটের সামনে সুইচ লাগাবেন, ভিতরে সুইচে চাপ দিলেই এই সাউন্ডটা চলে আসবে। এই অসাধারণ একটা প্রোডাক্ট। আসসালামু আলাইকুম, বরায়ে মেহেরবানি দরওয়াজা খুলিয়ে। জি, এটা হচ্ছে সুইচ সিস্টেম। সুইচ সিস্টেমের আমাদের কাছে আরো আছে। জি ভাইয়া, তাহলে এটার প্রাইস কত হবে? আমি এটার প্রত্যেকটার প্রাইসগুলো আলাদা আলাদা বলি, আপনারা অবশ্যই ভিডিওটা সুন্দর করে ইয়াগুলো শুনবেন। এটা আপনাদের অনলাইন প্রাইস হচ্ছে 450 টাকা হইলে এই কলিং বেলটা আমাদের কাছ থেকে আপনি নিতে পারবেন। 450 টাকা, 450 টাকা হইলে নিতে পারবেন। নজরুল ভাই, এটা কারেন্টের। এই দেখেন আরেকটা অসাধারণ একটা মিউজিক, এটাও কিন্তু অনেক সুন্দর, পাখির ডাক, এটাও কিন্তু দেখতে পারেন। এটাও কিন্তু আপনারা 450 টাকা হইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটাকে কারেন্টের সাথে সংযোগ করতে হয়? এটা সুইচ সিস্টেম। জি। মিউজিক কি একটাই নাকি অনেকগুলো মিউজিক আছে? মিউজিক একটাই। এটা সুইচ দিলে কিন্তু এইরকম সাউন্ড আসবে। জি ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন অসাধারণ একটি কলিং বেল। এটা হচ্ছে আপনার পাখির ডাক আছে, ঠিক আছে। এটার কিন্তু কি আছে, এটার কভারটা দেন। এই যে এটার নাম হচ্ছে কিন্তু এখানে দেখেন, এখানে এই যে কোনা অরিজিনাল। এটা হচ্ছে এই যে
এখানে কি লেখা এটা? এই যে প্যারট। হ্যাঁ, এই প্যারট মডেল হচ্ছে। জি জি জি, এটা মেড ইন ইন্ডিয়ান। এগুলা আমি যেগুলা রাখলাম এগুলা অরিজিনাল কোনার অথরাইজ প্রোডাক্ট। জি জি, এগুলা যদি মনে করেন যে ডুপ্লিকেট আপনারা কিনেন তাইলে 1-150 টাকায় কিনতে পারবেন না, কিন্তু আমরা ডুপ্লিকেট গুলা বিক্রি করি না। এই কোনার ভিতরে আরো অনেক মডেল আছে, ঠিক আছে। আপনারা হোয়াটসঅ্যাপ ইমো যেই নাম্বারগুলো থাকবে সেই নাম্বারে আপনারা কল করে হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে প্রোডাক্ট দেখে কিন্তু আপনারা অর্ডার করার সুযোগ সুবিধা এখানে রয়েছে। সকাল 9:30 থেকে কন্টিনিউ রাত 10টা পর্যন্ত আমাদের সব খোলা থাকে। আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে প্রোডাক্ট নিতে চাইলে যোগাযোগ করবেন। দেন এই যে এটা দেন। আর এখন আমি যে কলিং বেলগুলো দেখাবো সেটা হচ্ছে রিমোট কন্ট্রোল। ধরেন এইটা আপনার অফিসের বাইরে থাকবে, আপনার হাতে এই রিমোটটা থাকবে। আপনি কাউকে মানে ডাকতেছেন কলিং বেলের মাধ্যমে, অফিসে ব্যবহার হয়। এটা সুইচটা চাপ দিবেন, এই বাজতেছে। এটা কিন্তু অনেকগুলা আছে, মিউজিক আছে, অনেকগুলো মিউজিক আছে। জি ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এটা অসাধারণ একটি কোয়ালিটির আপনার কলিং বেল। আপনি এটা আপনি অফিসের জন্য ব্যবহার করতে পারবেন। এটা কিন্তু এই যে OnePlus এর, কিন্তু এই যে OnePlus ব্যাটারি মোটারি সবকিছু এটাতেই দেওয়া আছে। জি জি, এটার প্রাইস, এটা ফিক্সড প্রাইস, যেটা আপনারা নিতে পারবেন একদম 650 টাকা হইলে এই প্রোডাক্টটা আপনারা নিতে পারবেন। এটা নজরুল ভাই, এটা করেন, আমি যেগুলো দেখানো হয়েছে এগুলো আপনি করেন। তাহলে এই মডেল হচ্ছে, আর একটা মডেল হচ্ছে এই একটা মডেল, এই যে এটা এই একটা মডেল। জি ভাইয়া, এটাও দেখতে পাচ্ছি অসাধারণ একটি মডেল। 20 মিটার রেঞ্জ, 20 মিটার দূরত্ব থেকে কাজ করবে। 20 মিটার রেঞ্জ, 60 ফিট দূরত্ব থেকে আপনি রিমোট চাপ দিলে কাজ। এই কলিং বেলটা কোথায় কোথায় ব্যবহার করতে পারবে? এইটা আপনার অর্থাৎ রিমোটে চাপ দিতে হবে, রিমোটে চাপ দিতে হবে আপনার। এটা বেশিরভাগই অফিস কলিং বেল বলে, অফিসে ইউজ হয় সবচেয়ে বেশি। এগুলা আসলে বাসা বাড়িতে ইউজ করে না কেউ। বাসা বাড়িতে ইউজ করলে তো এইটা আপনার দরজার সামনে যদি আপনি লাগান, এটা অন্য কেউ নিয়েও দিতে পারে, বা তো আপনার বাসা বাড়িতেও লাগাইতে পারেন, বাইরে লাগাইতে পারে। হ্যাঁ জি, এগুলা আসলে অফিস কলিং বেল বলে, অফিসে ইউজ হয় বেশি। এটারও সাউন্ড আছে 30-35টা আপনার মিউজিক আছে। এই হচ্ছে কলিং বেলের কালেকশন। এটা আমরা 4-5টা কালেকশন নিয়ে একটা ভিডিও করার চেষ্টা করছি। এছাড়াও অসংখ্য কালেকশন আমাদের কাছে আছে। যদি আপনাদের আরো দামি দামি কোনো কলিং বেল লাগে, প্রয়োজন পড়ে, তাহলে অবশ্যই আমাদেরকে নক করবেন, আমরা দিতে পারবো। আর এছাড়াও আপনারা প্রতিনিয়ত আমাদের ভিডিও দেখেন, লাইক কমেন্ট শেয়ার করেন, অর্ডার করেন, এই জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং তানিয়া ইলেকট্রনিক্স অ্যান্ড ইলেকট্রিকের অফিসিয়াল চ্যানেলের পাশে থাকার জন্য আপনারা সব সময় আছেন, পাশে থাকবেন, এই প্রত্যাশাই করি। তো ভিউয়ার্স, আপনারা দেখলেন যে আমাদের আজকের কলিং বেলগুলো, ঠিক আছে। পরবর্তী ভিডিও আপডেটের জন্য অপেক্ষা করুন। তো আজকে ভিডিওটা এখানে শেষ করলাম নাকি তুহিন ভাই? আজকে আমি আপনাদেরকে একটা কথাই বলবো, আমরা আসলেও সেই সবাই কিন্তু এই ভিডিও করার মনে করেন যে নতুন, আমরা ছাত্র আর কি, ঠিক আছে, প্রফেশনাল ইউটিউবার না। আমরা শিখতেছি, আপনাদের অনুপ্রেরণা এবং আপনাদের উৎসাহ পেলেই কিন্তু আমরা সামনের দিনে আরো ভালো করার, ভালোভাবে ভিডিও করার চেষ্টা করতেছি। তো আসলে নগণ্য ব্যক্তি, ছোটখাটো ব্যক্তির ভিডিওগুলা মনে করেন যে আপনারা একটু বুঝে নিবেন। আর প্রোডাক্ট অবশ্যই আমরা একটা কথা সবসময় বলে থাকি যে প্রোডাক্ট আপনার ভিডিওতে যা দেখাবো অরিজিনাল প্রোডাক্ট পাবেন। তো যাই হোক, আমরা আজকে এই প্রোডাক্টের ভিডিওটা আর বাড়াইতে চাচ্ছি না। যদি আপনাদের কলিং বিল লাগে যোগাযোগ করেন। আর সবাই দোয়া করবেন আমার জন্য, আমার প্রতিষ্ঠানের জন্য। এবং সামনের দিনে নতুন কোনো প্রোডাক্টের ভিডিও নিয়ে আসার প্রত্যাশা নিয়ে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।